আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? পাখিকে পুরো এক সপ্তাহ আপনি কি খাওয়াবেন? অনেকে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে আপু পুরো এক সপ্তাহ পুরো এক সপ্তাহের যে রুটিনটা পাখিকে খাওয়ানোর জন্য সেই রুটিনটা আমাদের সাথে শেয়ার করলে কিন্তু খুব ভালো হয়। কোনো পাখি খায় আবার কোনো পাখি খায় না। আমার কাছে অনেক কমপ্লেন এসেছে যে আপু আমার এই পাখিটা এই খাবারটা খেতে চাচ্ছে না বা আমার পাখিটা ওই খাবারটা খেতে চাচ্ছে না। তো এটার আসলে সমাধান কি? যে আমি বিষয়টা নিয়ে কথা বলবো সেটা যে আপনার পাখিকে আপনি পুরো এক সপ্তাহে যে খাবারটা দিতে পারেন সেটা। কারণ আমি আমার পাখিকে এক সপ্তাহ ধরে যে খাবারটা দিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা শ্যুট করতে আমার কিন্তু এক সপ্তাহ লেগেছে। অনেকে বলছেন যে আপু এত সময় লাগছে কেন? সময় ওদেরকে কি দিয়েছি সেটা নিয়ে আমি ভিডিও করেছি, শ্যুট করেছি এবং আজকে আমি জাস্ট বলে দিব সেগুলো। লিস্ট বানিয়েছি আমি আপনাদের জন্য। এই যে কারণ অনেক কথা থাকে যে মানে বলা যায় না, অনেক সময় ভুলে যায় আমি, তো এই জন্য লিস্ট বানিয়ে নিয়েছি যাতে কোনো কথা মিস না যায় এবং আপনারা পুরো কথাটা বুঝতে পারেন, তো খাবারটা খাওয়াতে পারেন। তো চলুন শুরু করা যায়। কি কি খাবার আপনার পাখিকে খেতে দিতে পারেন সেই সম্পর্কে আমরা জেনে নেই। পাখিরা তো ফল খায় বেশি, ওদের একটা কমন খাবার হচ্ছে অ্যাপল, বেদানা। আমি যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে ফল এবং সবজি, যেটা আপনার পাখিকে আপনি হর হামেশা একদম কমন ভাবে দিতে পারবেন। সেই ফলগুলোর লিস্ট হচ্ছে, সবজি এবং ফল আমি একসাথে বলবো, সেটা হচ্ছে যে কলা, জাম মানে যেটাকে আমরা ব্ল্যাকবেরি বলি, দেন হচ্ছে ব্লুবেরি যদি আপনার হাতের কাছে সেটা পাওয়া যায় আপনার পাখিকে সেটা খাওয়াতে পারবেন। চেরিজ বাংলাদেশে পাওয়া যায়, ইয়েস আপনারা এটা খুঁজলেই পাবেন। মেলন, নারিকেল, ক্র্যানবেরিজ একটা বাংলা নাম কি আমি আসলে জানি না, আপনারা গুগল করে দেখে নিতে পারেন। আর সম্ভব হলে আমিও গুগল থেকে ছবি নামিয়ে সেটা ভিডিওতে অ্যাড করে দিতে পারি। শশা আপনি আপনার পাখি খেতে দিলে অনেক ভালো হয়, কারণ শশার মধ্যে অনেক পরিমাণে পানি থাকে যেটা আপনার পাখিকে ডিহাইড্রেশন থেকে বাঁচাতে সাহায্য করবে। অনেক পাখি আছে যে পানি খেতে চায় না, সেক্ষেত্রে আপনারা টমেটোস দেন হচ্ছে শশা এগুলো আপনার পাখি খেতে দিলে সেখান থেকে কিন্তু পানিটা ওদের শরীরে যাবে। কিউই বাংলাদেশে অনেক দাম, এটা পেলে আপনি খাওয়াতেও পারেন আর না খাওয়ালেও কোনো সমস্যা নেই। আনারস, বেদানা, স্ট্রবেরিজ, তারপর তরমুজ, টমেটো তো বললামই, আম দিতে পারেন, পাকা পেঁপে দিতে পারেন, আমড়া দিতে পারেন, কামরাঙ্গা দিতে পারেন। বাংলাদেশে আমাদের যে ফলগুলো আছে সেগুলো অবশ্যই আপনার পাখি খেতে দিতে পারেন। পাকা আমটা বেশি ওদের জন্য ভালো হবে কারণ ওটার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে এবং পাকা পেঁপেটাও কিন্তু ওদের জন্য খুব ভালো। দেন আমরা মুভ করে হচ্ছে আপনার সবজির দিকে। সবজিতে আপনারা ব্রোকলি, বাঁধাকপি, দেন হচ্ছে ফুলকপি, তারপরে আর কি বিনস দিতে পারেন, মূলা দিতে পারেন, ছোট ছোট মূলা বা বড় মূলা, ঢেঁড়স, তারপর আর কি আছে শাক কিন্তু ওদের জন্য ভালো একটা খাবার। পুঁই শাক দিলে ওদের ডায়রিয়া হওয়ার সম্ভাবনা থাকে, তো পুঁই শাকটা একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর পালং শাকটা খুব বেশি করে দিবেন, পালং শাকে আয়রন থাকে প্লাস হচ্ছে ভিটামিন এ থাকে, এটা কিন্তু ওদের শরীরের পক্ষে খুব ভালো। শাকের মধ্যে লাল শাক, পালং শাক। শাকটা কিভাবে দিবেন? শাকটা সিদ্ধ করে আপনারা দিতে পারেন অথবা কাঁচাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। সবজি যেগুলো বললাম সেগুলো আপনারা কাঁচা অথবা সিদ্ধ যেভাবে আপনার পাখি খায় পছন্দ করে সেভাবে আপনি পাখিকে সার্ভ করতে পারেন। শাকের বিষয়গুলো দেন আলু দিতে পারেন কিন্তু খুব পরিমাণে মানে কম দিতে হবে, বা আলু না খাওয়ালেও ভালো, আলু আমি রেকমেন্ড করি না। হ্যাঁ, এই তো সবজির মধ্যে আপনারা সব দিতে পারবেন। কুমড়া দিতে পারবেন, জালি কুমড়া দিতে পারবেন, মিষ্টি কুমড়া দিতে পারবেন, কাঁচা পেঁপে দিতে পারবেন। ঠিক আছে, এসব কিন্তু ওদের জন্য খুব ভালো। বেগুন দিতে পারবেন, সব সবজি ওদের পক্ষে খাওয়া পসিবল। মাঝে মাঝে চেষ্টা করবেন আপনার পাখিকে পেয়ারা পাতা খাওয়ানোর জন্য বা কাঁচা পেয়ারা খাওয়ানোর জন্য। পেয়ারা পাতা খাওয়ালে কিন্তু আপনার পাখির হজম শক্তিটা সেটা অনেক বেড়ে যাবে। ছাল বাকল খাওয়ানো এগুলো দিতে পারেন আপনার পাখিকে। সিডের মধ্যে যেগুলো আমি বলবো, সিড দিতে পারেন আপনারা হচ্ছে ফ্লাক্স সিড, অনেক জরুরি ওদের জন্য। ফ্লাক্স সিড মানে এটাকে কি বলে বাংলাতে? মেথি বলে। মেথি যেমন আমাদের চুলের জন্য খুব ভালো, তেমন প্যারটদের জন্য খুব ভালো। এবং আপনি যে পাখি পালেন না কেন, বাজিঘর পালেন না কেন, ককটেল পালেন না কেন, ওদের জন্য কিন্তু এগুলো খুব ভালো একটা
সিড বলা যায়। তো সিড মিক্সের মধ্যে, সিড মিক্স তো অলরেডি আপনারা সবাই জানেন যে সিড মিক্সের মধ্যে কি কি থাকে। তো ওইটার মধ্যে আপনারা চাইলে ফ্লাক্স সিড মিশিয়ে মানে মেথি মিশিয়ে আপনার পাখিকে খেতে দিতে পারেন, খুব ভালো হবে। এখন চলে আসি একটা কথায়, যেটা হচ্ছে আপনার পাখির জন্য নট রেকমেন্ডেড খাবারগুলো কোনগুলো, সেগুলো আমি এখন আপনাদের একে একে বলবো। মানে এই খাবারগুলো যতটা পারবেন এড়িয়ে যাবেন। এগুলো যদি ভুলে চক করে খেয়ে ফেলে তাহলে অত বেশি সমস্যা হবে না, বাট না দেওয়াটাই বেটার। অনেক দেখা যায় যে অ্যাসপারাগাস প্যারটদের দিয়ে থাকে খেতে, বাট অ্যাসপারাগাসটা প্যারটদের জন্য বা ককটেলের জন্য খুব একটা ভালো না। অ্যাসপারাগাস আমরা সবজি হিসেবে অনেকেই চিনি, আমরা খাই, বাট এটা প্যারটদের জন্য খুব একটা ভালো জিনিস না। বাট সেরেলাক আমরা অনেকেই ছোট বেবিদের জন্য, বাবুদের যে সেরেলাক ওইটা আমরা পাখির খাবার হিসেবে মানে হ্যান্ড ফিড হিসেবে খাওয়াই, সেটা কিন্তু একদমই উচিত না। তো এগুলো চেষ্টা করতে হবে যে সেরেলাক যাতে আপনার পাখি না খায়, বা সেরেলাকের মধ্যে কিন্তু দুধ থাকে। তো দুধ হচ্ছে কিন্তু আপনার পাখির জন্য খুব খারাপ একটা খাবার, তো এটা না দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে দুধ দিবেন না, কোনো মাংস জাতীয় খাবার দেওয়া যাবে না। দেন ফিশ দেওয়া যাবে না মানে এড়িয়ে চলতে হবে। চিকেন দেওয়া যাবে না। দেন হচ্ছে বিস্কিটস দেওয়া যাবে না। অনেক পাখি আছে যে এতটাই পোষ মানে ওনারের কাঁধে কাঁধে থাকে, তো কাঁধে কাঁধে থাকতে থাকতে দেখা গেল যে ওনার চা দিয়ে বিস্কিট খাচ্ছে। তো সেই সময় হচ্ছে পাখিও খেতে চাইছে যে আমাকেও দাও, কারণ পাখিরা যদি পোষ মেনে যায় তখন ওনার যা যা খায় ওগুলো এসে খেতে চায়। তো এগুলো কিন্তু মানে অ্যাভয়েড করতে হবে আপনার পাখির জন্য, আপনার পাখির স্বাস্থ্যের জন্য। দেন হচ্ছে চিপস, ক্র্যাকার্স টাইপ যে জিনিসগুলো থাকে, তো আপনার পাখির জন্য এটা খারাপ। ঠিক আছে, আপনার পাখির হেলথের জন্য খারাপ। হয়তো পশম পড়ে যেতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে, গায়ের রং যে গ্লেজটা ওটা কিন্তু কমে যেতে পারে, বাট মরে যাবে না, এটা শিওর। বাটার যেটা আছে, পিনাট বাটারটা ওদের খেতে দেওয়া যাবে না, মানে এটার মধ্যে তেল টাইপের একটা জিনিস থাকে, তো এটা যত সম্ভব এড়িয়ে চলবেন। চিনি থাকে, এটা পাখির জন্য ভালো না। এগুলো একদম হারাম আপনার পাখির জন্য। নো মানে নো, দেওয়া যাবে না। সেগুলো হচ্ছে কি অ্যালকোহল, অ্যাপল সিড। অনেক আপু বা অনেক ভাইয়া আছেন যারা অসাবধানতা বশত আপেল খাওয়াতে গিয়ে আপেলের সিডটাও পাখিকে খাইয়ে দেয় বলতে অসাবধানতা বশত পাখি খেয়ে নেয়। তো আমি ওনাদের সান্ত্বনার জন্য অনেক সময় বলি যে না, কিছু হবে না, বা এত চিন্তার কিছু নেই। বাট চিন্তার কিছু আছে, মানে চিন্তার কিছু আছে বলেই কিন্তু এইটা একদম ওই কাতারে পড়ে যে নো মানে নো। তো অ্যাপেল সিড দেওয়া যাবে না, অ্যালকোহল দেওয়া যাবে না। অ্যাভোকাডো একটা ফল পাওয়া যায়, এখন বাংলাদেশেও চাষ হচ্ছে, তো ওটা দেওয়া যাবে না, ওটাও খুব হার্মফুল পাখির জন্য, মারাও যেতে পারে পাখি। ক্যাফেইন দেওয়া যাবে না। ক্যাফেইন বলতে আমরা কি বুঝি, কফি যে আমরা খাই অনেক সময় চার বদলে আমরা কফি খাই, তো সেই কফির যে ক্যাফেইনটা, যে র কফি, সেটা দেওয়া যাবে না। বা দুধের সাথে কফি মিলিয়ে খাই, ওটাও পাখিকে খেতে দেওয়া যাবে না। একদম আদর করে যে হ্যাঁ আমার পাখি তো সব খায়, নো, আপনার পাখিকে এগুলো খেতে দেওয়া যাবে না। যতই আদর করুক বা যতই মায়া করুক, আপনার পাখিকে এগুলো খেতে দেওয়া যাবে না। ওকে। দেন হচ্ছে কি চকলেটসের মধ্যে দুধ থাকে, চকলেটস থাকে, ঠিক আছে, কফির মতো জিনিসপত্র থাকে, তো এগুলো থেকে বেঁচে থাকতে হবে। দেন হচ্ছে আপনার ফ্রুটস, পিটস, মাশরুম কিন্তু দেওয়া যাবে না। মাশরুম কিন্তু আমাদের জন্য খুব ভালো একটা খাবার, বা পাখিদের জন্য না, এগুলো দেওয়া যাবে না। দেন হচ্ছে কি গার্লিক বা রসুন। তারপর আর কি হচ্ছে অনিয়ন মানে হচ্ছে কি পেঁয়াজ খেতে দেওয়া যাবে না। হচ্ছে কি লাস্ট মিল্ক, আর মানে দুধ, আর হচ্ছে তেল মশলা, এগুলো হচ্ছে আপনার পাখিকে মানে দেওয়া যাবে না। কোনো রান্না করা খাবার, তরকারি এগুলো দেওয়া যাবে না। দুধ জাতীয় খাবার দেওয়া যাবে না, সেটা হোক আইসক্রিম, সেটা হোক পায়েস, সেটা হোক দই, সেটা হোক মিষ্টি, কোনো কৃত্রিম জিনিস, হাতে বানানোর জিনিস পাখিকে দেওয়া যাবে না। বা দুধ ভাত যেটা আমরা কলা দিয়ে খাই, সেটাও একদম মিঠু খাও, খেতে চলে আসলো। সেমাই, রান্না করা নুডলস, এমনি নুডলস সিদ্ধ করে নুডলসও দিতে পারেন খালি, বাট রান্না করা নুডলস এগুলো দেওয়া যাবে না। তো আজকে এ পর্যন্তই। ভিডিও আপনারা কিসের উপর চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা কমেন্টে রিপ্লাই পাচ্ছেন না, তারা হচ্ছে গিয়ে আমার পেজে আমি আমার এই ভিডিওটা যখন আমি আপলোড করব, সেই ভিডিওতে আমি
আমার পেজের যে লিঙ্ক সেটা আমি অ্যাড করে দেবো, এবং এই পেজে আপনারা ফলো করে রাখবেন। আমি ওখানে নানান রকমের সবসময় পোস্ট করি, ভিডিও শেয়ার করি, ওখানে লাইক ফলো দিয়ে রাখবেন যাতে আমাকে আপনারা সবসময় দেখতে পারেন। আমি যাই পোস্ট করি না কেন দেখতে পারেন, দরকারি জিনিস হোক বেদরকারি জিনিস হোক। যারা কমেন্টে রিপ্লাই পান না দ্রুত, যাদের অতি সমস্যা যে এখনই আমার রিপ্লাই লাগবে, এখনই আমার সমস্যার সমাধান লাগবে, তখন তারা কি করবেন, পেজে এসে টুক করে আমাকে নক করবেন। আমি কিন্তু পেজে প্রতিদিন না হলেও 2 দিন পর পর আসি, এসে দেখে যায় যে কে কে আমাকে মেসেজ করলো। ওটা কিন্তু সরাসরি আমার পেজে নোটিফিকেশন আসে যে আমাকে মেসেজ পাঠানো হয়েছে। ইউটিউবে যেটা কমেন্ট সেকশন, ওটা কিন্তু আমি চেক করতে ভুলে যাই বা চেক করা হয় না, 5-10 দিন বা 15 দিন চেক করা হয় না। তো অনেকেই রাগ হয়ে যান যে আমার কাছে আপনাদের গ্রহণযোগ্যতা অনেক কম হয়ে গেছে এরকম, বা আপনি খুব অহংকারী। তো আমি তো অহংকারী না। তো আপনাদের যদি কোনো সমস্যা হয় যে না আমাদের অনেক দ্রুত মেসেজের রিপ্লাই লাগবে বা কোনো সমস্যা হচ্ছে, তখন আপনারা পেজে এসে আমাকে জাস্ট একটা নক করবেন। আর শুধু নক করলেই হবে না, নক করার সাথে সাথে আপনার সমস্যা, আপনার পাখির বয়স, আপনার পাখিকে আপনি কী খেতে দিচ্ছেন, আপনার পাখিকে আপনি ভেট দেখিয়েছেন কিনা সেটা সহ আমাকে মেসেজ করতে হবে। শুধু হাই আপু, কেমন আছেন, আসসালামু আলাইকুম আপু, আমার একটা সমস্যা ছিল, আপনার সাথে একটু কথা ছিল, এসব লিখলে কিন্তু হবে না। কি করতে হবে, সমস্যা বলতে হবে, ডিটেলস বলতে হবে, কি খাওয়াচ্ছেন, কি সমস্যা, কয়দিন ধরে, সব ডিটেলস আমাকে বলতে হবে, তাতে আমি আপনার কাছে দ্রুত অ্যান্সারটা দিতে পারবো। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, জোহানের জন্য দোয়া করবেন। সে পর্যন্ত টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।